আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে দুটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, একটি টেকনোলজি এবং অন্যটি ইঞ্জিনিয়ারিং, যাতে আপনাদেরকে দুই ধরনের টিউটোরিয়াল দিতে পারি। সেই কারণেই আমার এই চ্যানেলটি খোলা। অবশ্যই আমার সাথে থাকবেন। আশা করি আপনাদের প্রয়োজনীয় বিভিন্ন টিউটোরিয়াল এই চ্যানেল থেকে পাবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজ আমরা দেখব একটি ফ্যান নষ্ট হলে আপনি নিজে কিভাবে এই ফ্যানটি ঠিক করবেন, আমরা সেটি দেখব। ফ্যান নষ্ট হওয়ার পর কি কি পদক্ষেপ নিতে হয়, সেই পদক্ষেপগুলো দেখার আগে চলুন দেখা যাক একটি ফ্যান কিভাবে কানেকশন করতে হয়। প্রথমেই আমরা একটি ব্রেকার বক্স দেখলাম। এই ব্রেকার বক্স থেকে সাধারণত দুইটি কানেকশন যায়, একটি পজিটিভ লাইন, একটি নেগেটিভ লাইন। এই ব্রেকার বক্স থেকে একটি নেগেটিভ লাইন সরাসরি আমরা ফ্যানের ভিতরে দিয়ে দিব। তার পাশাপাশি একটি আর্থিং লাইন আপনারা ফ্যানের সাথে দিয়ে দিবেন। কেন দিবেন সেটি আমরা অন্য একটি টিউটোরিয়ালে অবশ্যই আপনাদেরকে জানাবো। তারপর আসে একটি পজিটিভ লাইন। ফেজ লাইনটিকে আপনি প্রথমে কোনো একটা সুইচে কানেকশন করবেন। সুইচে কানেকশন করার পর সুইচের অন্য মাথা দিয়ে আপনি একটি রেগুলেটরের একটা কেবলে লাগাবেন। অপর প্রান্ত থেকে আরেকটি কেবল সংযোগ করে সেটি সরাসরি ফ্যানে দিয়ে দিবেন। তার মানে একটি ফ্যান থেকে আপনার মধ্যস্থ হলো দুটি, একটি সুইচ এবং একটি ফ্যান রেগুলেটর। সুইচের কাজ হলো বিদ্যুৎকে সংযোগ করে দেওয়া, ফ্যান রেগুলেটরের কাজ হলো বাড়ানো কমানো নিয়ন্ত্রণ করা। তাহলে এখন আসি, আমাদের ফ্যান যদি নষ্ট হয়, যদি না ঘুরে, তাহলে প্রথমে আমরা কি চেক করব? প্রথমে আমরা দেখব ব্রেকার বক্স ঠিক আছে কিনা। তবে ব্রেকার ঠিক আছে কিনা সেটা সহজেই বোঝা যায়, কারণ একটি রুমে একটি ফ্যানের সাথে অন্যান্য লাইটও থাকে। যদি লাইট জ্বলে অবশ্যই আপনারা বুঝে নেবেন আপনার ব্রেকারটি ভালো আছে। তারপরে আমরা এই সুইচটিকে চেক করব। অবশ্যই সুইচ চেক করার আগে ব্রেকারটি বন্ধ করে নেবেন। তারপরে সুইচ খুলে দুইটা কেবলকে একসাথে করে দিবেন। তারপর ব্রেকারটা অন করবেন। দেখবেন আপনার ফ্যান ঘুরে কিনা। যদি আপনার ফ্যান ঘুরে তাহলে বুঝে নিতে হবে আপনার সুইচের সমস্যা, সুইচটি আপনি চেঞ্জ করে নেবেন। দ্বিতীয়ত, সুইচ টুইচ করার পরও যদি আপনার ফ্যানটি না চলে, তখন আপনি যাবেন ফ্যান রেগুলেটরে। রেগুলেটরের দুইটি কেবল আপনি শর্ট করে দিবেন। শর্ট করে দেওয়ার পর আপনি ব্রেকারটি অন করবেন। অন করার পরে যদি ফ্যান ঘুরে, তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনার এই রেগুলেটরটি নষ্ট। আপনি রেগুলেটর নতুন কিনে এনে নিজে লাগিয়ে নেবেন এবং লাগানোর সময় অবশ্যই ব্রেকারটি বন্ধ করে নেবেন। তৃতীয়ত হলো, যদি এই তিনটা জিনিসই ভালো থাকে, তাহলে আপনাদেরকে দেখতে হবে আপনার ক্যাপাসিটরটি নষ্ট হয়েছে কিনা। ক্যাপাসিটর সাধারণত ফ্যানের ঢাকনার ভিতরে থাকে। আপনি ঢাকনাটি একটু সরিয়ে নেবেন, দেখবেন দুটি কেবল সাথে ক্যাপাসিটর লাগানো আছে। আপনি নতুন একটি ক্যাপাসিটর লাগাতে পারেন। অবশ্যই মনে রাখবেন, যদি কোনো ফ্যান 1-1.5 বছরের বয়স হয়, তখন 2.5 ক্যাপাসিটর এনে লাগাবেন। আর যদি আপনার ফ্যান অনেক পুরাতন হয়, 4-5 বছর পুরাতন, তাহলে আপনাকে অবশ্যই 3.5 ক্যাপাসিটর লাগাতে হবে। তা না হলে ফুল রানিং বাতাস পাবেন না। আপনাকে আরেকটু বলে রাখি, যদি আপনাদের মনে হয় আপনার ফ্যানের স্পিড কম, আপনার ফ্যান খুব স্লো চলে, তাহলে আপনি বাজার থেকে 3.5 একটি ক্যাপাসিটর এনে আপনি নিজে লাগিয়ে নিতে পারেন। আপনার ফ্যানের স্পিড বেড়ে যাবে। এখন বলে রাখি, যদি আমার ব্রেকার, সুইচ, ফ্যান রেগুলেটর এবং ক্যাপাসিটর লাগানোর পরেও যদি আপনার ফ্যানটি না চলে, তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনার ফ্যানের কয়েল নষ্ট হয়ে গেছে কিংবা আপনার ভিতরে কোনো সমস্যা হয়েছে। দেরি না করে অবশ্যই কোনো মেকারের সাথে যোগাযোগ করুন, যে আপনার ফ্যানটি ঠিক করে দিবে। তাহলে আমরা কি বুঝলাম? যদি একটি ফ্যান না চলে, আমাদের প্রথমে সুইচ চেক করতে হবে, তারপরে ফ্যান রেগুলেটর চেক করতে হবে, তৃতীয় ধাপে আমরা ক্যাপাসিটর চেক করতে পারি। তিনটি যদি ঠিক থাকে, তাহলে আপনার ফ্যানের সমস্যা। আর যদি তিনটার মধ্যে কোনো একটা সমস্যা থাকে, আপনি নিজে এটি চেঞ্জ করে নিতে পারবেন। এই কাজটি সঠিকভাবে করার জন্য আপনি একটি টেস্টার রাখতে পারেন, যে টেস্টারটি বাজারে থেকে কিনে আনতে পারেন এবং এটি দিয়ে আপনি বিদ্যুৎ পরিবাহ হয় কিনা আপনি সেটাও চেক করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহ জাগাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।